আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সম্মানিত ভিউয়ার্স, দেখুন, এটা হলো পটলের দোলমা। আমার ভাইয়ের বউ রান্না করছে, দিয়ে গেল। আমাদের ঐতিহ্যবাহী একটা রান্না। হাতি দিলাম, হাত দিয়ে আসছি। এটার মধ্যে ও মাছ ব্যবহার করছে, ভিতরে মাছ আছে। আমার ছোট ভাইয়ের বউ, ও অনেক রকমের রান্না করা জানে। এটা আমাদের একটা ঐতিহ্যবাহী রান্না, পটলের দোলমা। রান্নাও অনেক ভালো করে ও। তো এখন দিয়ে গেল, খেতেও অনেক মজা, অনেক ইয়াম্মি। অনিকা, তোমাকে অনেক ধন্যবাদ, তো ঐতিহ্যবাহী রান্না আমাদের সাথে শেয়ার করার জন্য। দেখুন, আমি এখানে আমসত্ত্ব তৈরি করছি। আমি এখানে পাকা আম নিচ্ছি, কোনো কালার আমি দেইনি, একদম হলুদ পাকা আম। এটা এখানে আমি একটু চিনি, একটু মৌরি গুঁড়া আর একটু লবণ দিয়েছি, আর কিছু দেইনি। এখন আমি এটা একটু ঝাল করব আমটা, তারপর আমি রোদ্রে দিয়ে দিব, তাহলে আমার এটা আমসত্ত্ব হয়ে যাবে। কোনো কালার দেওয়া ছাড়াই এটার রংটা কি সুন্দর হচ্ছে, অরেঞ্জ। এটা আমি পাকা আম দিয়ে করছি, এই জন্য কালারটা সুন্দর আসছে। কাঁচা আম দিয়ে করলে আবার একটু কালার অ্যাড করা লাগে, আমি এখানে কোনো কালার দিইনি। আর একটু জাল করে নিব আমসত্ত্বটা। আমার আমটা প্রায় হয়ে গেছে, আমি এখন চুলা বন্ধ করে দিব আর নামিয়ে ফেলবো। দেখুন ভিউয়ার্স, আমটা সিদ্ধ করে নিয়ে আসলাম, আমি এটা ঠান্ডা করে নিলাম। আমি এখন এটা রোদে শুকাতে দিব এই প্লেটটার মধ্যে। আমি এই প্লেটের মধ্যে একটু তেল মাখিয়ে নিব, তেলটা মেখে দিলে সুন্দর মতন উঠে আসবে আমসত্ত্বটা। এটার মধ্যে ঢেলে দিব। এটা গরম দিতে যাবেন না, গরম দিলে নিচের থেকে পানি উঠবে ঘেমে। যেমনি ঠান্ডা করে নিলে আর পানিটা উঠবে না। হয়ে গেল, এখন আমি রোদ্রে দিয়ে দিব। দেখুন ভিউয়ার্স, আমি বারান্দায় দিয়ে দিলাম আমটা শুকানোর জন্য। 2 দিন রোদ্রে শুকালেই আমার এটা হয়ে যাবে। দেখুন ভিউয়ার্স, আমার এই আমসত্ত্বটা আমি শুকাইয়ে নিয়ে আসলাম রোদের থেকে। কি সুন্দর শক্ত হয়েছে। আমি গোল করে একটু কেটে নিচ্ছি। আমার 3 দিন লাগছে এটা শুকাতে, রোদটা একটু হালকা ছিল সেজন্য। কড়া রোদ হলে 2 দিনই হয়ে যায়। মাঝখানে আবার উল্টে দিছিলাম, কি সুন্দর শক্ত হয়েছে দেখুন। আমি এখন এটা দিয়ে কাটবো, স্টারের শেপ দিব এটা দিয়ে। দেখুন, যে
এই আমটা ছিল পাকা, আমাদের মধ্যে আঁশ ছিল। আমি এভাবে করে সবগুলা কেটে নিব। দেখুন ভিউয়ার্স, যে আমি আমসত্ত্বটাকে এটা দিয়ে কেটে নিচ্ছি, স্টার শেপ হয়েছে। আর কিছু আমি লম্বা করে কেটে নিচ্ছি।